শক্তিশালী ভূমিকম্পে লণ্ডভণ্ড তুরস্ক ও সিরিয়ার সীমান্তবর্তী অঞ্চল। ঘটনার 2 দিন পর তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান ক্ষতিগ্রস্ত এলাকায় পরিদর্শন করেন। এ সময় উদ্ধার তৎপরতায় সরকারের ভূমিকা নিয়ে দেশের জনগণ ক্ষোভ প্রকাশ করেন। এছাড়া ক্ষতিগ্রস্ত এলাকায় পর্যাপ্ত ত্রাণ সহায়তা পৌঁছায়নি বলেও অভিযোগ করেন তারা। চলতি বছরের মে মাসে দেশটির প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। এর মাত্র 3 মাস আগেই এই ভূমিকম্প বর্তমান প্রেসিডেন্ট এরদোগানের সামনে চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে বলে মনে করেন বিশ্লেষকরা। তারা বলছেন, তুরস্কের ইতিহাসে ভয়াবহ ভূমিকম্প পরিস্থিতি সামাল দিতে না পারলে প্রভাব পড়তে পারে নির্বাচনে, যা এরদোগানের জন্য বিপদ ডেকে আনতে পারে বলে মনে করেন তারা। উদ্ধার কাজে সমালোচনার পাশাপাশি ভবন নির্মাণ বিধির না মেনে চলার কারণেই ভূমিকম্পে এত প্রাণহানি বলে মনে করেন সাধারণ মানুষ। 2018 সালের তুরস্কের ভবন নির্মাণে কঠোর আইন প্রণয়ন করা হলেও আইনটি যথাযথভাবে প্রয়োগ করতে সরকার ব্যর্থ হয়েছে বলে অভিযোগ তাদের। তুরস্কের ইমারতি বিধি অনুযায়ী ভূমিকম্প প্রবণ এলাকায় ভবন নির্মাণের ক্ষেত্রে উচ্চমানের কনক্রিট ও ইস্পাতের কাঠামো ব্যবহার করতে হবে, আর এমন নকশা করতে হবে যেন ভূমিকম্পের সময় কম্পন সহ্য করে টিকে থাকতে পারে। তবে ভবন নির্মাণের সময় নিরাপত্তা সংক্রান্ত নীতিমালা না মেনেই নির্দিষ্ট পরিমাণ জরিমানা দিয়ে ছাড় দেওয়া হয়েছে এই আইন থেকে, যে কারণে নতুন নির্মাণ করা ভবনগুলো ভেঙে পড়েছে বলে মনে করেন অনেকে। সম্প্রতি সময়ে ঘটে যাওয়া ভূমিকম্পে তুরস্কের দক্ষিণাঞ্চলের ক্ষতিগ্রস্ত এলাকার প্রায় ৭৫,০০০ ভবন এই ছাড়ের আওতায় আসে। এ কারণে দেশটির শক্তিশালী কোনো ভূমিকম্প বড় বিপর্যয় ডেকে আনতে পারে বলে এরদোগানকে বহু আগে সতর্ক করেছিলেন বিশেষজ্ঞরা। বড় ধরনের এই ভূমিকম্পের পর এই বিষয়টি নতুন করে আলোচনায় এসেছে, যা প্রভাব ফেলতে পারে দেশটির প্রেসিডেন্ট নির্বাচনে। তবে কারো কারো মতে সংকটের মুহূর্ত সামাল দিয়ে নিজের ক্ষমতা আরও পাকাপোক্ত করতে পারেন এরদোগান। মেহেদি হাসান, আজকের দৃশ্যপট।